না, আজকে মনে হচ্ছে আমরা একটা কিং ক্র্যাবের কাহিনী করেই ছাড়বো। ওই লবস্টারের কি সাইজ, মাই গড! ছোটবেলায় আমার মা বলতো চিংড়ির মাথার এটা নাকি চিংড়ির পটি। একদম আস্ত মিট উঠে চলে আসছে ক্র্যাবে, নরম তুলতুলে। প্রত্যেকটা রেসিপি ভালো হচ্ছে, খুব অধীর আগ্রহ নিয়ে বসে আছি কিং ক্র্যাবের বডি খাওয়ার জন্য। Hi, this is Dine Out with Adnan, Guangzhou, China. সবাই নিশ্চয়ই ভালো আছেন আর অনেক অনেক খাচ্ছেন। আজকে একটা খুবই ইন্টারেস্টিং মিশনে যাচ্ছি, দ্যাট ইজ হচ্ছে সি ফুড। এখানে একটা সি ফুড মার্কেট আছে, যেই সি ফুড মার্কেটটাতে বিভিন্ন ধরনের ভ্যারাইটি অফ সি ফুড পাওয়া যায় এবং ইটস এ হিউজ মার্কেট। এবং ওই মার্কেটের মধ্যেই আবার রান্না করার জায়গা আছে। সি ফুড ওইখান থেকে কিনে আপনি ওই স্পেশাল জায়গায় গিয়ে কুকিং করাইতে পারবেন এবং ওইখানে বসে খাইতে পারবেন। সো চলেন যাই, আমরা ওই মার্কেটটা এক্সপ্লোর করি, ওইখানে কী কী ধরনের ইয়ে আছে, আনইউজুয়াল কিছু পাওয়া যায় কিনা একটু দেখি এবং আপনাদের সাথে শেয়ার করি। চলেন, লেটস গো। চলে আসছি মার্কেটে, সি ফুড মার্কেট। চলেন একটু দেখি কি কি পাওয়া যায় এখানে। তো এটা হচ্ছে ক্রাউফিশ, লবস্টার, ক্র্যাব, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ইয়ে আছে। ওই লবস্টারের কি সাইজ, মাই গড! কিং ক্র্যাব কত দিও তো? কিং ক্র্যাব 那个盘是多少钱啊？那个一斤啊？那个盘那个265一斤。268 RMB হাফ কেজি। হাফ কেজি? হ্যাঁ। এইটা কতটুকু হবে? টাকায় তো হাজার হাজার কিং ক্র্যাব, হাজার হাজার। লোকাল মানুষের কথা হচ্ছে ওই একটু বেশি দাম চাইছে। সো আমরা আরেকটু দোকান এক্সপ্লোর করি। সারা পৃথিবীর সমস্ত কিং ক্র্যাব মনে হয় এই জায়গায়। না, আজকে মনে হচ্ছে আমরা একটা কিং ক্র্যাবের কাহিনী করেই ছাড়বো আজকে। চায়নাতে সবকিছু হাফ কেজির থেকে শুরু হয়। সো ওজন যখন ওরা বলে, প্রাইস যখন বলে, তখন হাফ কেজির প্রাইস বলে। অসংখ্য দোকান, ওই পুরাটা। এক কেজি 800 গ্রাম। তো আমরা একটু ছোট সাইজ দেওয়ার ইয়ে করলাম, কারণ বড় সাইজের তো এত খাওয়া যাবে না আর কি, শেষ করা যাবে না। দ্যাট ইজ ওয়াই আমরা এটা ইয়ে করতেছি। তাহলে আমরা পারচেজ কমপ্লিট করলাম। তো ঘটনা হচ্ছে, শুধুমাত্র কিং ক্র্যাব কিভাবে খাই, আরো দু একটা আইটেম নিয়ে নিচ্ছি। এইটাতে চিংড়ি ছিল, একটু প্রন নেই কিছু, আর একটু ঝিনুক নিয়ে নিলাম। এই যে আমাদের গলদা চিংড়ি। ওকে, 55 টাকা। তো এখনকার মিশন হচ্ছে এগুলো নিয়ে রেস্টুরেন্টে যাওয়া হবে এবং রেস্টুরেন্টে গিয়ে এগুলোকে কুক করা হবে এবং কুক করে আমরা ওইখানে বসেই খাবো। লেটস গো। তো এইরকম জায়গা আছে আবার, যেখানে এসে আপনি খাবার রান্না করাইতে পারবেন, আবার খেতেও পারবেন এইখানে। সো আমরা এইখানে দাম দস্তুর করতেছি, কোনটা কত টাকা নেয় না নেয়। কি সুন্দর সার্ভিস, তাই না?
কি রেসিপি রান্না হবে, কি রেসিপিতে করবে সেটা ওরা ছবি বের করে দেখাচ্ছে। এই যে রোবট খাবার নিয়ে আসতেছে, সম্ভবত আমাদের খাবারটাই চলে আসছে। আমাদের থ্যাংক ইউ। কিং ক্র্যাবটা আসলে এটা হচ্ছে সেই ঝিনুকটা, মরিচ আছে, মরিচ এবং পেঁয়াজ পাতা টাতা দিয়ে আমার ধারণা একটু অয়েস্টার সস দিয়ে এটা রান্না করছে। আর এইটা হচ্ছে আমাদের স্ট্রিম। তো চলেন আমরা এইগুলো দিয়ে শুরু করি, কিং ক্র্যাবটা পরে আসতে লাগুক, আসলে আমরা তখন ওইটা দেখাচ্ছি। অয়েস্টার সস, একটু সয়া সস আছে, মজা আছে, বেশ একটু ঝাল ঝাল আছে, নাইস। কাছের থেকে দেখ, বেসিক্যালি এইটাই হচ্ছে খাওয়ার। এই যে দেখেন নাইসলি একদম। খুবই মজা হচ্ছে। গ্লাভসটা পরে নিই। চলেন একটা চিংড়ি মিশন শুরু করি। এটার মধ্যেও প্রচুর সয়া সস দেওয়া এবং গার্লিক, জিঞ্জার, হেড বাটার, একদম ছোটবেলায় আমার মা বলতো চিংড়ির মাথার এটা নাকি চিংড়ির পটি। মানে আমার কোনোভাবেই মাথায় আসতো না যে পটি কেমনে মাথায় থাকে। পরে এটা ইয়ে করলাম যে ইটস কাইন্ড অফ চিংড়ির ব্রেন, হেড বাটার। এইটাও ভালো, একটা গার্লিক ইয়ে আছে এটার মধ্যে, একটু স্ট্রংলি একটু এই সসটাতে ডিপ করে নিই। ওয়াও, আমাদের কিং ক্র্যাবের পাগুলা চলে আসছে, আমি দেখাচ্ছি। এই হচ্ছে কিং ক্র্যাবের পাগুলা। তো প্রচুর পরিমাণে গার্লিক আছে এটার উপরে এবং ফাটাই দিছে, সো দ্যাট ফট করে আপনি পায়ের ভিতরের জিনিসগুলো ইয়ে করতে পারেন। চলেন শুরু করি। আমরা ঢাকায় আসলে ক্র্যাব যেভাবে খাই ওটাতে তো খালি হাড্ডিটাই খাই, আমরা কিন্তু ক্র্যাব মিট ওইভাবে পাই না। তো এই হচ্ছে রেসিপি, একদম গরম, এটা গরম। চলুন একটু টেস্ট করি। একদম আস্ত মিট উঠে চলে আসছে, ক্র্যাব মিট। নরম তুলতুলে, প্রত্যেকটা রেসিপি ভালো হচ্ছে খুব। অ্যান্ড মিটটা একদম সফট, একদম। এই আরেকটা নেই তো, যতক্ষণ পর্যন্ত ইয়ে না আসে ততক্ষণ পর্যন্ত ঝিনুকগুলা খেতে থাকে। তাই না? একদম সফট মিটটা।
অধীর আগ্রহ নিয়ে বসে আছি কিং ক্র্যাবের বডি খাওয়ার জন্য। হুম, আসল জিনিস তো বাকি। সো কিং ক্র্যাব চলে আসছে, এই যে নিচে খোলসটা এখানে, আর উপরে মিটটাকে টুকরা টুকরা করে দিচ্ছে। গরম থাকতে থাকতে জিনিসটাকে একটু টেস্ট করতে চাই, দেখি। হাড্ডি এবং মিট মিক্সড, এটা দেখি। নাও নাও, গরম থাকতে থাকতে খাও। সাইড এবং ওই যে জিঞ্জার গার্লিক দিয়ে ইয়ে করে, এই রেসিপিটা খুবই জোস। এই রেসিপি আমি আগেও খাইছি বিভিন্ন জায়গায়। এমনভাবে কুক করছে, খোলসটার যে শক্ত পার্টটা আছে, শক্ত পার্টটাও খুব সুন্দর কুক হয়েছে, মানে কষ্ট হচ্ছে না খাইতে। সো এই মোটামুটি একটা সি ফুড মিশন হইল, ইটস অ্যামেজিং সি ফুড মিশন, মানে সাংঘাতিক ভালো লাগছে আমার এই জায়গাটা। সো আপনারা আসতে চাইলে, এই জায়গাটার নাম হচ্ছে গুয়াংশা অ্যাকোয়াটিক প্রোডাক্ট মার্কেট। সো কেউ যদি এখানে এক্সপ্লোর করতে চান, চলে আসবেন, এখানে সি ফুড পাবেন, একদম লাইভ সি ফুড কিনবেন, কিনে হচ্ছে আপনি এখানে ওদেরকে জিজ্ঞেস করলেই বলে দেয় কোথায় এটাকে কুক করা যায়। সো ইটস এ, আমি বলবো যে ইটস এ লাইফ টাইম এক্সপিরিয়েন্স একটা, এইটা নেওয়া উচিত সবার যারা আসেন। সো ভিডিও ভালো লাগলে প্লিজ গিভ থামস আপ, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো করবেন। দ্যাটস ইট, গুড বাই অ্যান্ড গুড বাই।